হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই ভিডিও। তো অস্ট্রেলিয়াতে এসেছি অনেক দিন, আপনাদের ঘুরতে নিয়ে গেছিলাম জাস্ট ওপেরা হাউসে। তাছাড়া ইনফরমেটিভ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আর আজকে যাব হচ্ছে এক জায়গায় টুরিস্ট স্পটে। অলরেডি আপনারা নিচে টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আমি যাচ্ছি হচ্ছে ব্লু মাউন্টেন ন্যাশনাল পার্কে। আশা করি আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখাবো একটা ডে ট্রিপের জন্য। ইট উইল বি গ্রেট। তো আমি নিজের এক্সপিরিয়েন্স নিজে যাব, কীভাবে যাবেন আপনাদের সাথেও শেয়ার করব। আর ওটার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করতে ভুলবেন না। আর চলুন ভিডিওটি শুরু করা যাক। তো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। ইটস মি শোয়েব অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। হোপ ইউ গাইজ আর ডুইং ফাইন। তো আমার যে ট্যুর পার্টনাররা সবাই চলে আসতেছে অলরেডি, তারা আমাকে নামতে বলছে। সো আমি নিচে নেমে জাস্ট হচ্ছে ক্লিপটা নিলাম। তো আর আপনাদের দেরি করাবো না, চলুন ব্লু মাউন্টেন ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে যাত্রা করা যাক। তো সকাল সকাল আমরা যাত্রা শুরু করেছি। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আজকে তালহা ভাই ড্রাইভ করে নিয়ে যাবে। আর আপনাদের সময় নষ্ট করবো না, চলুন সরাসরি সিনিক ওয়ার্ল্ডে গিয়ে দেখা করা যাক। তো আমরা চলে এসেছি পার্কিংয়ে। এখানে গাড়ি রেখে তারপর ঢুকতে হবে। বাই দ্য ওয়ে, এখানে গাড়ি পার্কিং কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো আলাদা কস্ট নাই আপনাদের এর জন্য। তো আজকে আমরা যেটা আসছি এটা হচ্ছে ব্লু মাউন্টেইনেই, অ্যান্ড দিস ইজ সিনিক ওয়ার্ল্ড ব্লু মাউন্টেন্স অস্ট্রেলিয়া। যা যা আছে, ক্যাবেল কার আছে, অ্যান্ড স্টিপেস্ট রেলওয়ে, যেটা সবচেয়ে উলম্বভাবে খাড়া দিয়ে উপরের দিকে উঠে। তো সব কিছুই দেখাবো। মাত্র আমরা গাড়ি পার্কিংয়ে রেখে বের হইলাম। আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো চলুন শুরু করা যাক। টিকিট কাটা ডান। তো টিকিট কাউন্টারের পরে হচ্ছে এই যে ভিতরে ওয়াশরুম আছে। আর এখানে দেখার মতো হচ্ছে এই যে একটা ম্যাপ দিয়ে দিছে, এইখানে হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, আপনারা জাস্ট পজ করে দেখে নিতে পারেন। আর টিকিটের মূল্য হচ্ছে আমাদের কাছ থেকে 54 করে নিয়েছে, যদি আপনি স্টুডেন্ট কার্ড শো করতে পারেন। যেহেতু আমার এখন স্টুডেন্ট কার্ড হয় নাই, তো স্টুডেন্ট কার্ড যদি শো করতে পারি দেন হচ্ছে এটা 48 হয়ে যাবে আর কি। A few moments later. Oh, it's really awesome. আলহামদুলিল্লাহ। তো এখানে বেশ কয়েকটা অ্যাক্টিভিটি আছে। তো এখানে যে দুইটা অ্যাক্টিভিটি আছে, এই একটা ক্যাবেল কার আছে। তো এটাতে উঠে হচ্ছে ওই পার পর্যন্ত যাইতে পারবো, আবার আসতে পারবো। আর এইখানে হচ্ছে যেই স্টিপেস্ট রেলওয়ের কথা বলেছিলাম, সেটা হচ্ছে জাস্ট এটা নিচে নেমে গেলে স্টিপেস্ট রেলওয়ে। তো ফার্স্টেই আকর্ষণ সিনিক রেলওয়ে। This is the steepest railway in the world. আমি জাস্ট ভিউটার প্রেমে পড়ে যাচ্ছি। ইটস জাস্ট ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। Is it long waiting for flight? For two people? ভাই ছবি তুলতেছে। চলে আসছে আমাদের ট্রেন। তো এইখানে হচ্ছে আমরা সিরিয়ালে দাঁড়ায় আছি, এই পর্যন্ত শেষ। এরপরে আর কাউরে নিবে না। আমাদের ট্যুরমেট হচ্ছে আজকে যারা আছে, হ্যাঁ, তালা ভাই আছে, জোবাইর ভাই, নাম জানতে হবে না, সিক্রেট থাকে। আচ্ছা, আর আমি আতিক ভাই। ঠিক আছে, তো উই আর জাস্ট ওয়েটিং। আমাদের এটা এখনই শুরু হয়ে যাবে, যে কোনো সময় এটা আটকে দিন। টাকা যাবে, খেলা হবে। ওকে, সো আমাদের একটাই টিকিট ছিল, একটা টিকিটের মধ্যে এই যেটা দিয়ে দিছে। তো এই একটা টিকিটে যতগুলো আছে সব এই যে এখনই ক্লোজিং হচ্ছে। কিন্তু আমরা তো জুরাসিক পার্কে সাউন্ড করেছি না ভাই।
right to the top. Straight up the stairs, across the railway bridge. Quick and easy 2-minute walk will take you straight to the cableway station. Oh, it was Joss, but ফার্স্টে যখন ডিরেক্টলি নামলো ভয় পেয়ে গেছিলাম আর কি, একদম অন্ধকারের আমার মধ্যে। তো আমি তো ভিডিও প্রেসই করি নাই এই বাটন। ও তো আমাদের হচ্ছে স্টিপেস্ট রেলওয়ে যেটা ছিল ওইটা শেষ, এখন হচ্ছে আমরা যাচ্ছি ক্যাবল ওয়েতে। তো এটা হচ্ছে ডাইনোসর ভ্যালি অনেক নিচে, কিন্তু এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এখন হচ্ছে আমরা ক্যাবল ওয়েতে যাচ্ছি। তো এই জঙ্গলটা হচ্ছে হাজারো বছরের বেশি দিনের পুরনো। তো এখানে হচ্ছে অনেক ডাইনোসরের ফসিল, হাড়গোড় এগুলা পাওয়া গেছে। এইভাবেই ডাইনোসরগুলা পাওয়া গেছে, আবিষ্কার করছে। তো তারপরে এরা এইভাবেই রেখে দিছে দর্শনার্থীদের জন্য। আর এই রাস্তাটার ভিউ অলমোস্ট হচ্ছে সুন্দরবনের যে করমজল থেকে ভিতরে যাওয়ার যে রাস্তাটা ওরকম মনে হচ্ছে, বাট একটু মেইনটেনেন্স, আর ওটা মেইনটেনেন্স ছাড়াই। আর পাহাড়ের যত নিচেই যাব এরকম অনেক ফসিল ফয়েলস দেখা যাবে। সো এই ছিল হচ্ছে আমাদের ডাইনোসর ওয়ার্ল্ডের ট্যুর। তো আরও নিচে যাওয়া যেত, বাট আনফর্চুনেটলি টায়ার্ড হয়ে গেছি। আর আমরা যা উঠছি গিয়ে উঠতে উঠতে হাঁপাই গেছি আর কি। তো এখন ক্যাবল কারের জন্য সিরিয়ালে দাঁড়ায় আছি আর কি। Everyone understands. Perfect. That's what we like to see. So it's going. তো আমরা হচ্ছে ওয়েট করতেছি ক্যাবল কারে ওঠার জন্য। আর ক্যাবল কার হচ্ছে আমাদের আগে যেটা গিয়েছিল সেটা হচ্ছে এই যে চলে আসছে। তো এখানে অনেকেই ওয়েট করে আছে। তো দ্যাটস ইট, এখন ওরা নামবে আর আমরা উঠবো। তো উই আর জাস্ট অন দ্য ওয়ে। তো মোটামুটি লোকজন উঠতেছে। Now, if you have any questions for me, না এদিক থেকেও না যায়। I'll do my absolute best to answer them. Otherwise, I'll just point out a few things to you on the way back up. So first thing I'm going to point out at the front of the cabin front of the direction we're heading in, Katoomba Falls. Alright, so Katoomba Waterfall, approximately 180 metres tall. Alright, it's actually looking pretty good at the moment, but a few days ago, before the rain, it was a sad excuse of a waterfall. I reckon my tap actually leaked more than it did, but it's looking pretty good now. চারিদিকে Now, a really interesting fact about Katoomba Falls, there's an extremely rare plant that grows on that waterfall. Alrighty, so enjoy the rest of your day. পাগল হয়েছে। Oh. Done. Cable car ride done. So there are so many people. এখানে আমাদের স্ক্যান করে বের হতে হবে। সিনিক ওয়ার্ল্ডের কাহিনী শেষ। ডান, অল ডান। এটা হচ্ছে একদম এন্ট্রেন্সের আমরা যেটা ছিল, আমরা গিয়েছিলাম হচ্ছে ওই দিক দিয়ে আর উঠলাম হচ্ছে এই দিক দিয়ে। সো দ্যাটস অল অফ সিনিক ওয়ার্ল্ড। তো এখানে অনেক ঘোরাঘুরি হলো। দ্যাটস অল অ্যাবাউট টুডে। তো সিনিক ওয়ার্ল্ড থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার কেমন লাগছে নিচে অনুভূতি জানাবেন। আর এটার ডিরেকশন হচ্ছে, লোকেশনটা আমি ম্যাপ নিচে লিঙ্ক হিসাবে দিয়ে দিব। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আর ইনফরমেটিভ ভিডিও আপনি কী নিয়ে জানতে চান সেটা নিচে কমেন্ট বক্সে জানান। আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকেন, গুড বাই, টাটা।
bunny, toko toko. You're my pumpkin, pumpkin, hello honey bunny. I'm your dumpling, dumpling, hello honey bunny. Feeling something, something, hello honey bunny,